আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন, মিরপুর, ঢাকা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে, কিভাবে আসবেন, প্রবেশ মূল্য কত, সেসব বিষয়ে বিস্তারিত। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি আলিমুর রেজা, ফ্ল্যাংবার্ড চ্যানেলের পক্ষ থেকে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ শেষে খুব সহজেই ঘুরে যেতে পারেন এই দর্শনীয় স্থানটি। আবার চাইলে দিনের শুরুর দিকে ঘুরে নিতে পারেন ছায়া শনিবিড় শান্তির নীড় এই অরণ্যে। জাতীয় উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল গার্ডেন হিসেবে অধিক পরিচিত। মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেনের অবস্থান। এই উদ্যানে প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 20 টাকা। $208 একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই জাতীয় উদ্ভিদ উদ্যানে প্রায় 800 প্রজাতির বিভিন্ন বৃক্ষ রয়েছে। এসব বৃক্ষরাজির মধ্যে রয়েছে নানান ধরনের ফুল, ফল, বনজ ও ঔষধি গাছ। বোটানিক্যাল গার্ডেনে ফুলের বাগান ছাড়াও রয়েছে পুকুর, দিঘি ও ঘাসে ঢাকা সবুজ মাঠ। রাজধানী ঢাকা শহরের ভেতরে সবুজের রাজ্যে ভ্রমণের জন্য বোটানিক্যাল গার্ডেন অনন্য। তাই প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে জনপ্রতি 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। ছোট বাচ্চাদের প্রবেশ টিকিটের মূল্যের পরিমাণ মাত্র 5 টাকা। শিক্ষা সফরে আসা শিক্ষার্থীরা কর্তৃপক্ষের সাথে কথা বলে জনপ্রতি 3 টাকায় বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে পারেন। মার্চ থেকে নভেম্বর মাসে বোটানিক্যাল গার্ডেনে প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে বিকেল 4:30 বোটানিক্যাল গার্ডেন দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হয়। গাবতলী বাস টার্মিনাল থেকে লেগুনায় চড়ে সরাসরি বোটানিক্যাল গার্ডেনে আসতে পারবেন। আর সদরঘাট বাস টার্মিনাল থেকে মিরপুর 1 হয়ে যাতায়াতকারী বাসে করেও আসা যায় এখানে।
বোটানিক্যাল গার্ডেনের সামনে খাবার দোকানগুলোতে খাবারের দাম অনেক বেশি, তাই ওইসব দোকান থেকে কিছু কেনার আগে সচেতন হন। চাইলে মিরপুর 1-এর গোল চত্বর থেকে হালকা খাবার কিনে নিয়ে আসতে পারেন। এখানে খাবার নিয়ে প্রবেশ করা চাই। কিংবা বোটানিক্যাল গার্ডেন থেকে ফিরে এসে পছন্দের খাবার খেতে পারেন আপনার পছন্দের জায়গাতেও। জাতীয় উদ্ভিদ উদ্যানে বর্তমানে 117টি গোত্রভুক্ত 952 প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে 256টি প্রজাতির 35,000 বৃক্ষ, 310 প্রজাতির 10,000 গুল্ম, 378 প্রজাতির 12,000 বিরুৎ ও লতা জাতীয় উদ্ভিদ। (208 একর উদ্যানটি মোট 57টি সেকশনে বিভক্ত। এখানে আছে বিভিন্ন আকারের 7টি জলাশয়। জলাশয়গুলোর মোট আয়তন 11 একর। একটি জলাশয়ের পাশে রয়েছে কৃত্রিম জলপ্রপাত ও ডেক। আরও রয়েছে শাপলা পুকুর, গোলাকৃতির পদ্ম পুকুর। শাপলা পুকুরে বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে শাপলা ফোটে। একসময় শীতকালে বড় জলাশয়গুলোতে হাঁস জাতীয় পরিযায়ী পাখিরা আসত, তবে এখন আর তেমন চোখে পড়ে না। জাতীয় উদ্যানের 1.5 একর জুড়ে রয়েছে মৌসুমি ফুলের বাগান। সালভিয়া, মর্নিং গ্লোরি, গাঁদা, ডালিয়া সহ প্রায় 52 জাতের বিদেশি মৌসুমি ফুলের চাষ করা হয় এই বাগানে। বাগান ঘিরে রয়েছে একটি আঁকাবাঁকা কৃত্রিম লেক। 1980 সালে প্রায় 3.5 একর জায়গার উপর নির্মিত হয় উদ্যানের গোলাপ বাগান। দুটি পৃথক বাগানে প্রায় 200 প্রজাতির গোলাপ সংগ্রহে রয়েছে। একটি গোলাপ বাগানের মাঝে রয়েছে গোলাকৃতির একটি জলাশয়। এই জলাশয়ে সংরক্ষিত রয়েছে ব্রাজিলের আমাজন লিলি। (1980 থেকে 81 সালে নির্মাণ করা হয় উদ্যানের দেবদারু, ইউক্লিপটাস বাগান। ইউক্লিপটাসগুলো অস্ট্রেলিয়া থেকে সংগ্রহ করা। 16 প্রজাতির ইউক্লিপটাস ও আকাশমণি রয়েছে এখানে। বাঁশবাগানে রয়েছে প্রায় 22 প্রজাতির বাঁশ। গর্জন বাগানের উত্তর পাশে সৃষ্টি করা হয়েছে ভেষজ উদ্ভিদের বাগান। এই বাগানে রয়েছে কালো মেঘ, তুলসী, আতমোরা, শতমূলী, পুনর্ভরা, থানকুনি, আদা, বোতলব্রাশ, তেলাকুচো, কুমারীলতা, বাসক, বৎসহ হরেক ভেষজ উদ্ভিদের সংগ্রহ।
1973 সালে আন্তর্জাতিক এলাকা নামে একটি শাখা সৃষ্টি করা হয়। এই শাখায় রয়েছে অস্ট্রেলিয়ার সিলভার ওক, জ্যাকারান্ডা ও ট্যাবেবুইয়া, জাপানের কর্পূর গাছ, মালয়েশিয়ার অয়েল পাম, থাইল্যান্ডের রামবুটান। উদ্ভিদ উদ্যানের প্রায় 5 একর জায়গা জুড়ে একটি নার্সারি রয়েছে। এই নার্সারিতে ফুল, ফল, লতাগুল্ম ইত্যাদি উদ্ভিদের চারা চাষ করা হয়। সরকার নির্ধারিত মূল্যে এই নার্সারি থেকে চারাও কেনা যায়। উদ্যানের অন্য সব সংগ্রহের মধ্যে রয়েছে অশোক, তাওবাব, তসবি গাছ, ফার্নকড়ই, তুন, কেশিয়া, নরুষা, চেরি গাছ, মহুয়া, কৃষ্ণচূড়া, কামিনী, নাগেশ্বর, বহেড়া, শ্বেতচন্দন, উদয়পদ্ম। গিল সিরিভিয়া, কুম্ভি, আমলকি, জারবেরা, অ্যানথুরিয়াম, বিচিত্রা ক্যামেলিয়া, পারুল, হেলকুনিয়া, হিজল, রক্তকম্বল, সেগুন, মেহগুনি, রাজকড়ই, আকাশমণি, অ্যামহাস্টিয়া ইত্যাদি গাছের সমারোহ। বড় দিঘির উপর তৈরি করা সুন্দর বসার স্থান। এখান থেকে উদ্যানটিকে বিভিন্ন আঙ্গিকে দর্শন করা যায়। ভরা বর্ষায় উপভোগ করা যায় দিঘির সৌন্দর্য। একসময় এখানে অনেক নাটক, সিনেমার শুটিংও হতো। ঘন গহীন জঙ্গলে একসময় অনাকাঙ্ক্ষিত ও আপত্তিকর ঘটনা ঘটত এখানে, যা নিয়ে অনেক পত্রপত্রিকায় লেখাও হয়েছে। বদনাম ছড়িয়েছে সুন্দর উদ্যানের। সেই বদনাম ঘুচিয়ে আবারও সুনাম ফিরিয়ে আনতে নানাবিধ উদ্যোগ গ্রহণ করেছে উদ্যান কর্তৃপক্ষ। উদ্যানের ক্যাকটাস গ্রিন হাউসে ৮০ প্রজাতির ক্যাকটাস ও সাকুলেন্ট সংরক্ষিত রয়েছে। গ্রিন হাউসটি ১৯৯৪ সালে নির্মিত হয়। বিভিন্ন প্রজাতির ক্যাকটাসের মধ্যে রয়েছে ওল্ড ম্যান, ফিশহুক ক্যাকটাস, ম্যামিলারিয়া, খেপালিয়া, মেলো ক্যাকটাস, গোল্ডেন ব্যারেল, সিরিয়াম হেক্সোজেনাস ইত্যাদি।
বেশিরভাগ ক্যাকটাস মেক্সিকো থেকে সংগ্রহ করা হয়েছে। অর্কিড গ্রিন হাউজে দেশি বিদেশি প্রায় 85 প্রজাতির অর্কিড সংরক্ষিত রয়েছে। নেট হাউজে ছায়াতরু সংরক্ষণ করা হয়েছে। প্রায় 100 প্রজাতির ছায়াতরু রয়েছে এই হাউজে। উদ্যানের ভিতরে অনেক সচেতনতামূলক সাইনবোর্ড চোখে পড়ল ট্যুরিস্ট পুলিশের সতর্ক প্রহরা। ভিতরে আছে শিশুদের জন্য আলাদা বিনোদনের সকল ব্যবস্থা। এখানে থাকা রাইডগুলো বিনামূল্যে উপভোগ করা যাবে। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি বাংলাদেশ জাতীয় উদ্যান বা বটানিক্যাল গার্ডেন থেকে। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন। আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।